শর্মিষ্ঠা'স কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকে রেসিপি মুগ পটল। এই মুগ পটলের রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি চলুন দেখে নেওয়া যাক। পটলগুলো ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই পটলগুলোর মধ্যে দেব সামান্য পরিমাণ নুন, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এবার পটলটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। আর গ্যাসে কড়া বসিয়েছি। এবার দেব সর্ষের তেল। রান্নাটা আমি সম্পূর্ণ সর্ষের তেলেই করব। এটা গরম হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে ছেড়ে দেবো তেলের মধ্যে। পটলগুলো এক পাশ ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে আরেক পাশে উল্টে দেব। দিয়ে পটলগুলো ভালো করে সমস্ত পটলগুলো ভালো করে আমি ভেজে নেব। পটলগুলো আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার কড়াতে আমি আরেকটু পরিমাণ তেল দিয়েছি, সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দেব এই ফোড়নগুলোর মধ্যে রয়েছে থেতো করা এলাচ, দারচিনি আর একটা তেজপাতা আর সামান্য পরিমাণ হিং। এটা আমি তেলের মধ্যে ভাজা করে নেব। ফোড়নটা ভাজা হয়ে এলে দেব সামান্য পরিমাণ জল। এবার আমি একে একে মশলাগুলো দেব পরিমাণ মতন ধনের গুঁড়ো, দেব লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য। ভালো করে কষবো। দেব সামান্য পরিমাণ আদার গুঁড়ো। আমি এখানে আদা গুঁড়ো করে দিয়েছি, আপনারা আদাটা বেটে দিতে পারেন। এখানে মুগ ডালটাকে ভেজে ভালো করে হাফ সেদ্ধ করে নিয়েছি। এবার মশলাটা কষে গেলে দিয়ে দেব সেদ্ধ করা মুগ ডালটা। দিয়ে দেবো পরিমাণ মতন জল। তারপরে দেব ভেজে রাখা পটলগুলো। ডালটা ফুটে এলে সবশেষে দেব সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো, চিনি দিয়ে নেড়ে, গরম মশলা ও চিনিটা দিয়ে নেড়ে সবশেষে দেব নামানোর আগে সামান্য পরিমাণ বাটার। বাটারটা দিয়ে নেড়ে নামিয়ে গরম গরম ভাত বা রুটি, পরোটার সঙ্গে পরিবেশন করুন মুগ পটল।